স্ট্রেঞ্জার কোম্পানির SPB 3K এমপ্লিফায়ারটি প্রবলেম আছে। তো দেখুন বন্ধুরা, এমপ্লিফায়ারটি কীভাবে ঠিক করা যায়। আমি এমপ্লিফায়ারটিতে লাইন দিয়ে চালু করব। এমপ্লিফায়ারটি আমি চালু করে দিয়েছি। দেখুন এমপ্লিফায়ারটি চালু হয়ে গেছে। আমি ডিভিডি থেকে লাইনও দিয়ে দিয়েছি। আমি এখন ভলিউমটি বাড়াচ্ছি। দেখুন চ্যানেল বিতে আমি ভলিউম 5-এ রেখে দিয়েছি এবং চ্যানেল এতে আমি ভলিউম 5-এ রেখে দিয়েছি। দেখুন চ্যানেল এর রেড লাইট জ্বলে আছে আর পিক লাইট খুব কম হালকা হালকা জ্বলছে। চ্যানেল বিতে দেখুন রেড লাইট জ্বলছে না, পিক লাইটটা খুব জোরে জ্বলছে। একই ভলিউম আছে দুটোতে। চ্যানেল এতে সাউন্ড প্রেসার ঠিক আছে, চ্যানেল বিতে সাউন্ড কম, ভলিউম বাড়ালে সাউন্ড ফেটে যাচ্ছে। তো দেখুন বন্ধুরা কিভাবে এমপ্লিফায়ারটি ঠিক করা যায়। আমি এমপ্লিফায়ারের বোর্ডটিকে খুলে নেব। আমি চ্যানেল বির বোর্ডটি খুলে নিয়েছি। আমি বোর্ডটি এবারে চেক করব। চ্যানেল বির বোর্ডটি আমি খুলে নিয়েছি। আমি এখন মিটার দিয়ে বোর্ডের পার্টসগুলোকে চেক করব। যে LM311 আইসি আছে, এই আইসির এখানে এই যে পার্টসগুলো আছে, এই পার্টসগুলোকে আমি মিটার দিয়ে চেক করব, কারণ এখানেই প্রবলেমটা আছে। তো আমি এই সেকশানটাকে চেক করে নেব। আমি মিটারের বাজার রেঞ্জে রেখে দিয়েছি। আমি আগে জেনার ডায়োডগুলো চেক করে নেব। জেনার ডায়োড দুটো ঠিক আছে। আমি এখন এখানে যে রেজিস্ট্যান্সগুলো আছে, রেজিস্ট্যান্সগুলোকে আমি চেক করে নেব। 2.2K আছে, এখানে আছে 470K আছে, 4.7 আছে, 4.7 দুটো রেজিস্ট্যান্স আছে, 22K আছে, 470K আছে। আমি এই সেকশানে এই রেজিস্ট্যান্সগুলোকে একটু চেক করে নেব। তো আমি প্রথমে আমি মিটারটাকে টু মেগে দিয়ে দিয়েছি। 470K রেজিস্ট্যান্সটি আমি চেক করে নিচ্ছি। ঠিক আছে, 470K রেজিস্ট্যান্স ঠিক আছে। 47K রেজিস্ট্যান্সটি ঠিক আছে, 47Kও ঠিক আছে। এখানে 4.7 দুটো আছে, এই দুটোকে আমি চেক করে নেব।
আমি 20K রেঞ্জে দিয়ে দিয়েছি। ফোর 4.7K দেখুন বন্ধুরা, 4.7K ঠিক আছে, 4.7K রেজিস্ট্যান্স ঠিক আছে। আর একটা এটাও 4.7K। দেখুন বন্ধুরা, এই রেজিস্ট্যান্সটি খারাপ আছে, কোনো উঠছে না, দেখুন উঠছে না। এটাও 4.7K আছে, দেখুন ঠিক আছে। এটা 4.7K, এটা কেটে আছে। আমি আরও এখানের যে জেনারেল ডায়েটগুলো আছে বোর্ডের, ওই জেনারেল ডায়েটগুলোকে একটু চেক করে নেব। বাজার রেঞ্জে রেখে দিয়েছি। ঠিক আছে, এটাও ঠিক আছে। বাকি সব ঠিকই আছে। তো আমি এই 4.7K এই রেজিস্ট্যান্সটিকে আমি চেঞ্জ করব। 4.7K রেজিস্ট্যান্সটি আমি খুলে দিয়েছি। দেখুন, আমি আরেকবার মিটার দিয়ে চেক করে নেব। মিটারের 20K রেঞ্জে আমি রেখে দিয়েছি। আমি রেজিস্ট্যান্সটিকে চেক করে নেব। বন্ধুরা, রেজিস্ট্যান্সটি খারাপ আছে, আমি রেজিস্ট্যান্সটি মিটার দেখে নিয়েছি, খারাপ আছে। এটাকে আমি নতুন লাগিয়ে নেব। খুলে নিচ্ছি। আমি 4.7K একটা রেজিস্ট্যান্স বের করে নিচ্ছি। ফোর 4.7K রেজিস্ট্যান্সটি বের করে নিয়েছি। এই রেজিস্ট্যান্সটি আমি নতুন লাগাবো। রেজিস্ট্যান্সটি আমি সেট করে নিয়েছি, আমি সোল্ডারিং করে নেব। রেজিস্ট্যান্সটি আমি সোল্ডারিং করে নিয়েছি। লেগ দুটোকে কেটে দেব। লেগ দুটো কেটে দিয়েছি। আমি আরেকবার মিটার দিয়ে রেজিস্ট্যান্সটি চেক করে নেব। 20K রেঞ্জে রেখে দিয়েছি। দেখুন 4.7K উঠে গেছে। এটাও দেখুন 4.7 ঠিকই আছে। তো বন্ধুরা, LM311 আইসির কাছে এই যে বায়াসিং ছিল, এখানে একটা রেজিস্ট্যান্স 4.7K রেজিস্ট্যান্সটি খারাপ ছিল, তো আমি লাগিয়ে দিয়েছি। আমি এখন বোর্ডটি ফিটিংস করে সাউন্ড চেক করে নেব ঠিক আছে কিনা।
বোর্ডটি আমি ফিটিংস করে নিয়েছি। আমি এখন আরেকবার গান চালিয়ে দেখে নেব। ভলিউমগুলো আমি 0 করে নিচ্ছি। আমি এখন অ্যাম্প্লিফায়ারটিতে লাইন দিচ্ছি। অ্যাম্প্লিফায়ারটা লাইন দিয়ে দিয়েছি। অ্যাক্টিভের সুইচটাও আমি দিয়ে দিলাম। আমি এখন চ্যানেল এর ভলিউমটি 5-এ রেখে দিচ্ছি। চ্যানেল বির ভলিউমটি আমি 5-এ রেখে দিচ্ছি। দেখুন বন্ধুরা, দুটোর সিগন্যাল একই হয়ে গেছে, পিক লাইট একই হয়ে গেছে, রেড লাইট প্রেসার ঠিক হয়ে গেছে। তো বন্ধুরা, অ্যাম্প্লিফায়ারটি এখন ঠিক হয়ে গেছে। বন্ধ করে দিচ্ছি আমি। বোর্ডটি এখন ফিটিংস করে নেব।